দক্ষিণ ও উত্তরবঙ্গে ওলকচু একটি জনপ্রিয় খাবার। অনেকেই কিন্তু ওলকচু লাগাতে জানেন না, এজন্য খেতেও পারেন না। তবে আপনি যদি একটি ওলকচুর চাকি বা ওলকচুর বীজ জোগাড় করতে পারেন, তাহলে কিন্তু বাসা বাড়িতেই লাগিয়ে খেতে পারেন। কিভাবে বাসা বাড়িতে ওলকচু লাগাবেন সেটা নিয়েই আজকের আয়োজন। সর্বপ্রথমে একটি গর্ত করে নেবেন। ভিডিওতে যেভাবে দেখছেন, আপনি 1 ফুট বাই 1 ফুট বাই 1 ফুট, মানে চওড়া হবে 1 ফুট, গর্তও হবে 1 ফুট, এরকম একটি গর্ত করুন। গর্তের মাটিগুলো ভালোভাবে ঝুরঝুরে করে নিন। ভিডিওতে যেরকম শুকনো মাটি দেখছেন, এত শুকনো মাটিতে ওলের চারা বেরোবে না। তো সে পদ্ধতিও আমি বলে দেব, তবে তার আগে শুনে নিন যে এই যে মাটিগুলো খোঁড়া হচ্ছে, এর মধ্যে যদি ইটের টুকরা, পাথরের কুচি এসব থেকে থাকে, তবে সেগুলো কিন্তু বেছে ফেলে দিন। এটা কিন্তু আপনার ওলের জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কোনোভাবেই ওলকচুর গর্তে ঢিল খোলা রাখা যাবে না। বড় বড় মাটির দলাগুলো এভাবে ভেঙে দিন, যেন সেগুলো মাটিটা একটু নরম হয়ে থাকে। আর একটু বেলে দোআঁশ মাটিতে লাগাবেন, বা হালকা ইয়েতে, পুরো এঁটেল মাটি যেন না হয়, তাহলে ওলটা একটু কম হবে। প্রয়োজনে মাটি কুপিয়ে দিন। তারপর আস্তে আস্তে গর্তটি ভরাট করতে থাকুন। মনে রাখবেন, ওলের গর্তের তলায় কোনো সার দেওয়ার প্রয়োজন নাই, কারণ ওলের শেকড় কিন্তু ওপরে যেখান দিয়ে চারার কচ বের হয় সেখানেই থাকে। তো অত তলে কিছু দেওয়ার দরকার নাই। আর ছাই দিলে অনেক সময় পচে যেতে পারে, আবার মাটিটা শক্তও হয়ে যায়, তো ছাই কিছুই দেওয়ার দরকার নাই মূলত। এরপর ভালো করে মাটিটি ঝুরঝুরা করে নিন। 4 আঙুল বাকি থাকতে সুন্দর করে মাটিটা সমান করে নিন। এবার ওলের চাকিটি বসিয়ে মাপ দিয়ে দেখে নিন যে কী অবস্থা আছে। মনে রাখবেন, ওলের চাকিটা কিন্তু সমান মাটি থেকে মাত্র 3 থেকে 4 আঙুল নিচেই থাকবে, বেশি গর্তে দেওয়া যাবে না। দেখুন, এভাবে কিন্তু ওলের চাকিটা বসিয়ে দিতে হবে। তারপরে এর ওপরে অল্প কিছু মাটি দিন, ঠিক চাকিটার উপরেই দিবেন, একদম সম্পূর্ণ চাকির উপরেই দিবেন, বাইরে দেওয়ার দরকার নেই। এই আমি যেভাবে দিচ্ছি এভাবেই মাটিটা দিন। চাকির ওপরে তো মাটি দেওয়া হলো, সাইডে কিছু গর্ত আছে। এখানে এই যে আমি যেটা দিচ্ছি, এটা হলো গোবরের কম্পোস্ট বা আপনার কেঁচো সার যেটা পাওয়া যায়, আমি সেটা দিচ্ছি। আপনি হাতের কাছে যেটা পাবেন সেটাই দিতে পারেন। এভাবে সুন্দর করে চাকি বাদ দিয়ে কিন্তু দিতে হবে, এটা মাথায় রাখবেন, কারণ চাকির আশেপাশে বা চাকির গায়ে থাকলে বা বীজের গায়ে থাকলে কিন্তু তা পচে যাবে। তো প্রথমে চাকি বেরোনোর পর যে শিকড়গুলো ছড়িয়ে ওখানে যাবে, শিকড়গুলো ছড়িয়ে কিন্তু গোবর পাওয়ার পরে ওখানে পুষ্টিটা সংগ্রহ করবে। এখন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সরিষার খোল। এই যে এভাবে হাতে গুঁড়ো করে নেবেন, আধা ভাঙা হলেই চলবে, কারণ চাকিটা বের হতে বেশ কয়েকদিন সময় নেবে। তার মধ্যে কিন্তু এটা মাটির সাথে আস্তে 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 মিশে যাবে। আবার একদম কচুর গোড়ায় গেলে কিন্তু পচন ধরবে, তাই এভাবেই দিয়ে দিন। আর বাড়তি কোনো সার দেওয়ার দরকার নেই, যেহেতু আপনি বাণিজ্যিক চাষ করছেন না। তারপরে অল্প অল্প করে মাটি দিন, অল্প মাটি দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। এরপর আরও এক কিস্তি এতে গোবর সারটা দিয়ে দিন। এবার গোবর সার দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ মাটিটি কিন্তু আপনারা ঢেকে দিবেন। এবার সম্পূর্ণ মাটি দিয়ে গর্তটি বুঝিয়ে দিন, এবং দলা যেসব মাটির দলা থাকবে সেগুলো ভেঙে দিন। দিয়ে সুন্দর করে বাদবাকি মাটিগুলো একটু উঁচু করে দিবেন। তাহলে এর সুবিধা হলো, যদি বৃষ্টি হয় তাহলে পানি সহজেই এর গোড়ায় বেশি জমতে পারবে না। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ ওলের জন্য, সেটা হচ্ছে যে এর ওপরে
মালচিং করে দিতে হবে। মালচিংটা আপনারা কি করে করবেন? আপনাদের যদি বাঁশপাতা থাকে বাঁশপাতা দিতে পারেন। আমি কিন্তু বাঁশপাতা ব্যবহার করেছি, আমার এখানে বাঁশপাতা প্রচুর পাওয়া যায়। অথবা বিচালি এই জাতীয় জিনিসও আপনারা দিতে পারেন, অথবা কচুরিপানাও দিতে পারেন। তো এটা করার পরে কিন্তু আপনার মূল কাজ শেষ। এখন কিন্তু এখান থেকে ওলকচু বের হবে। পরবর্তী একটি ভিডিও পরিচর্যা নিয়ে আসবো। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।